हेलो फ्रेंड्स, वेलकम बैक माय चैनल सना विशेष दिल्ली। फ्रेंड्स, आज हमें खूब सुंदर एक नास्ता रेसिपी नहीं चले। मात्र एक प्याज दे कम से कम तीन चारजर जो तैरी जाए एम मुखरोचक एक नास्ता जेटा सन्दार चाय सकाल ब्रेकफास जो थे क्यों सबा खूब तृप्ति खा। तो चलो बंधुरा देखे ना जा खूब सुंदर मजादार और मुखरोचक नास्ता रेसिपिटी क्यों बना। वीडियो शुरू करार आगे सवार का अनुरोध, जरा एखो पर्त चैनल सबसक्राइब ना करा प्लिज हमार चैनल सबसक्राइब कर पशे थकबें। और जदि हमारे नास्तार रेसिपिटी अपन सकल भलो लेगे थे तो एक लाइक और कमेंट करते भूलें ना। तो चलो बंधुरा देखे ना जा नास्ताटी क्यों बना। पिंज़र ये नास्ताटी बनानों जो सब प्रथम एखे चूल एक कड़ाई बसिए दिए कड़ाई दिए देव मेजारमेंट कपर दुई कप जल। जलटा एकटू गरम हो गए एर भेतरे दिए देते हैं हाफ टी स्पून लवण और वन टेबिल स्पून सदा तेल दिए एक स्पून दिए एक मिलिए नीते हैं। एरपर एर भेतर दिए दीते हैं एक कप सूजी। एखाने जल और सूजर परिमापटा हलो दुई कप जलर जो एक कप सूजी। एबार एक खुंती दिए ये सूजीटाके खूब भालोभावे नाड़ाचाड़ा करे एक डो तैरी करे नीते हैं। भालोभावे नाड़ाचाड़ा करते करते दो तीन मिनिटर भेतरे किन्तु सूजीटा एकदम एक डोयर फर्मे चले आसबे। एरपर ये डोटा के एक प्लेटे नामिए एटाके ठंडा करे नीते हबे। ये डोटा के ठंडा करार जन्य आमी प्लेटे नामिए एटाके साइड करे निच्छि। एरपर एक बैटर तैरी करे नीते हबे सेजन्य एखाने आमी एक पात्र निये निएछि। ये पात्रेर भेतर दिए दिच्छि किछुटा बेसन और एर भेतरे दिए देब परिमाण मतो लवण हलुद एवं लाल लंकार गुड़ो। ये सब उपकरण देवा गेले भालो करे एक स्पून दिए एक मिलिए निये एर भीतर अल्प अल्प जल दिए एक स्मूथ बैटर तैरी करे नीते हबे। तो देखुन आमार एखाने बैटरटा तैरी हो गेछे एर कन्सिस्टेंसिटा ठीक एरकम हबे। एबार एटाके आमी साइड करे निच्छि। एरपर एखाने एक देखुन बड़ो साइजेर पेंयाज निये निएछि। एई पेंयाजटा आमी कुचि करे केटे नेब। एखाने आमी प्याजटाके कुचि करे केटे नियेछि। आपनारा जदि चान प्याजटाके चाका चाका करेओ केटे निते पारेन। तो एखाने आमार प्याजटा काटा हये गेछे। एबार एई प्याजटाके एकटा प्लेटे तुले हाथ दिये एभाबे एकटु भेंगे निते हबे। एरपर एखाने आमी किछुटा धने पाता निये नियेछि। एई धने पाताटाकेओ कुचि करे केटे नेब। एबार एई धने पाताटाकेओ ओई प्याजेर प्लेटेই तुले राखछि। এদিকে আমাদের সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এই সুজিটাকে অল্প একটু তেল মাখিয়ে ভালো করে হাত দিয়ে মুথে নিতে হবে। আমাদের ডোটা এখানে রেডি হয়ে গেছে। এবার এই ডোটা থেকে একটা বড় লেচি কেটে নিতে হবে। আপনারা যদি চান তাহলে সম্পূর্ণ ডোটা দিয়ে একটাই নাস্তা তৈরি করে নিতে পারেন। আমার এখানে একটু বেশি মনে হচ্ছে তাই আমি কিছুটা সাইড করে নিচ্ছি। এবার এই লেচিটা দিয়ে একটা মোটা করে রুটি বেলে নিতে হবে। রুটিটা যতটা সম্ভব বড় করেই বেলে নিতে হবে। এই রুটিটার এই যে সাইডগুলো একটু ফাটা দেখা যাচ্ছে এই ফাটা পরে আর থাকবে না। এই ফাটাটা আমরা কেটে বাদ দিয়ে নেব। তো দেখুন এখানে আমি রুটিটা যথাসম্ভব বড় করেই বেলে নিয়েছি। এবার এরকম একটা বড় প্লেট বসিয়ে সাইড থেকে এই ফাটা কিনারাগুলো কেটে নিচ্ছি। আপনাদের কাছে প্লেট বা বড় সাইজের বাটি থাকলে সেটা দিয়েও আপনারা এই কাজটি করে নিতে পারেন। তো এখানে আমাদের নাস্তার জন্য রুটিটা একদম রেডি। এর উপরে আমরা যে পেঁয়াজটা কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে এভাবে দিয়ে দেব। ভালো করে পেঁয়াজটাকে সম্পূর্ণ রুটির উপর এভাবে বিছিয়ে দিতে হবে। যদি আপনারা চাকা চাকা করে কেটে নেন তাহলে পেঁয়াজগুলো সাজিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে এভাবে বেল নেটা দিয়ে হালকা একটু প্রেস করে দিতে হবে। এবার এই নাস্তাটাকে স্টিম করার জন্য এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। প্যানে দিয়েছি সামান্য পরিমাণ তেল। এই তেলটাকে গ্রিজ করে নিতে হবে। সম্পূর্ণ প্যানে তেলটা গ্রিজ করা হয়ে গেলে পেঁয়াজের যে নাস্তাটা আমরা তৈরি করেছি এই নাস্তাটাকে এর উপর দিয়ে দিতে হবে। এরপর দিয়েছি সামান্য পরিমাণ চাট মশলা। চাট মশলা দেওয়ার সাথে এখানে একটু লবণও দিয়ে দেবেন। আমার লবণ দেওয়ার সিনটা ক্যামেরায় কেটে গেছে। এরপর দিয়েছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটাকে এভাবে একটু সাজিয়ে দিয়েছি। এরপর দিয়েছি এক টুকরো চিজ।
चीज़टा एखाने दिले ये नास्तार टेस्टटा खूब सुंदर आसे। तबे आपनादेर काछे जदि चीज ना थाके ताहले आपनारा एखाने पनिरो व्यवहार करे निते पारेन। सब उपकरण देवार पर ऊपर थेके जे बेसनेर बैटरटा आमरा तैरी करे रेखेछिलाम एई बैटरटा दिए ভালো করে সব কিছু কভার করে দিতে হবে। তো দেখুন এখানে আমি ব্যাটারটা ঢেলে নিয়ে এরকম স্পুনের সাহায্যে খুব ভালোভাবে কভার করে নিয়েছি। এবার একটা লিড দিয়ে ঢেকে এটাকে লো ফ্লেমে 8-10 মিনিট স্টিম করে নিতে হবে। বন্ধুরা এই নাস্তার টেস্টটা কিন্তু খুব অসাধারণ লাগে, বাচ্চা হোক বা বড় সবাই কিন্তু এই নাস্তাটি খুব মজা করে খাবে। আর একবার যদি আপনি বাড়িতে বানান তাহলে বারবার আপনার কাছে বানানোর রিকোয়েস্ট আসবে। তো এখানে 8-10 মিনিট আমার হয়ে গেছে, 8-10 মিনিট পর লিডটা খুলে নিয়েছি। দেখুন এক সাইড ভালোভাবে হয়েছে কি না সেটা বোঝার উপায় হলো এভাবে প্যানটা ধরে যদি একটু নাড়া দেন তাহলে নাস্তাটি এমনি নড়তে থাকবে। এরপর একটা প্লেট দিয়ে এভাবে নাস্তাটাকে উল্টো করে নিয়েছি। দেখুন নাস্তাটা কত সুন্দর রান্না হয়ে গেছে। এবার আবারও ফ্রাই প্যানে দিয়েছি একটু তেল, তেলটাকে আবার একটু ব্রাশ করে নিয়ে এই নাস্তাটাকে উল্টো করে প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। আবারও একটা লিড দিয়ে ঢাকা চাপা দিয়ে 8-10 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। তো আবারও 8-10 মিনিট পর দেখুন বন্ধুরা আমাদের নাস্তাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আবারও একটা প্লেট এভাবে উপর থেকে দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা নাস্তাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে দেখেই মন ভরে যাবে। এবার এখানে এই নাস্তাটাকে আপনারা কেটে নেবেন। যদি আপনাদের কাছে পিৎজা কাটার থাকে তাহলে পিৎজা কাটার দিয়েও এই কাজটি করে নিতে পারেন, তবে আমার কাছে নেই তাই আমি একটা নাইফের সাহায্যে এভাবে নাস্তাটাকে কেটে নিচ্ছি। আমি এখানে নাস্তাটাকে ছভাবে কেটে নিয়েছি, আপনারা যদি চান চারভাবেও কেটে নিতে পারেন। এই নাস্তাটি আপনারা যে কোনো সময় বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। এই নাস্তাটায় টমেটো কেচাপ এবং চিজ ব্যবহার করার ফলে এর টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগে। এই যে দেখুন নাস্তাটি দেখতে কতটা সুন্দর হয়েছে, ভেতর থেকে সস চিজ সব কিছু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই নাস্তাটির সুজিটা যেহেতু আগে থেকে আমাদের সেদ্ধ করা ছিল তাই এই নাস্তাটির ভেতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনাই নেই। এবার এই নাস্তাটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা সকালবেলায় ব্রেকফাস্টে অথবা বিকেলবেলায় চায়ের সাথে এই নাস্তাটি পরিবেশন করে নিতে পারেন। এই যে দেখুন এখানে আমি একটা নাস্তা খুলে দেখাচ্ছি, ভেতরে পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।